বিমান, যে দৈত্যাকার যান ছাড়া আধুনিক পরিবহন সেক্টরকে চিন্তাই করা যায় না। মানুষ, খাদ্যশস্য কিংবা জরুরি মালামাল পরিবহনে জুড়ি নেই এই এরোপ্লেনের। কিন্তু মানুষের অতীব প্রয়োজনীয় মালামালের বদলে যদি এরাই নিজের পেটের ভেতর বয়ে বেড়ায় পুরো মানব সভ্যতারই ধ্বংস ডেকে আনার মতো ভয়ঙ্কর সব বোমা আর গোলা বারুদ, তাহলে কেমন হবে? শুনতে অবিশ্বাস্য শোনালেও বিশ্ব পরাশক্তি দেশগুলোর ফ্লিটে আছে এমন বেশ কয়েকটি বোমারু বিমান। সম্প্রতি আমেরিকান এয়ারফোর্সের বহরে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির নতুন ধরনের আরেক বোমারু বিমান B-21 রাইডার। শুনে আসব পরাশক্তি দেশগুলোর বহরের বোমারু বিমানের খোঁজ খবর। সমরাস্ত্র কিংবা সমরযান, তালিকার সবার উপরে অবধারিতভাবেই থাকবে দুটি নাম, আমেরিকা, রাশিয়া। আকাশের দৈত্য বোমারু বিমানের তালিকাতেও রয়েছে এই দুই দেশের একক আধিপত্য। যদিও বিস্ময়কর হলেও সত্যি, তালিকার শীর্ষে থাকা দুটি বিমানই 7 দশকেরও বেশি পুরনো। 1952 সালে প্রথমবারের মতো আকাশে ডানা মেলেছিল আমেরিকার B-52 এবং রাশিয়ার Tu-95 মডেলের বিমান দুটি। সত্তর বছরের পুরনো B-52 এবং Tu-95 বিমান দুটিকে অন্তত 100 বছর পর্যন্ত আকাশে ওড়ানোর পরিকল্পনা আছে পরাশক্তি দেশ দুটির। আমেরিকান বোমারু বিমান বহরের মেরুদণ্ড হিসেবে পরিচিত B-52 আর Tu-95 পরিচিত রাশিয়ার সামরিক শক্তির গৌরব হিসেবে। স্নায়ুযুদ্ধ চলাকালে নিজেদের শক্তির প্রদর্শনীতেই উদ্ভাবন করা হয়েছিল বিমান দুটি। রাশিয়ার টুপোলভ 95 বা Tu-95 একটি কৌশলগত দূরপাল্লার পারমাণবিক বোম্বার। এখনও সার্ভিসে থাকা বিশ্বের একমাত্র প্রোপেলার পাওয়ার্ড বোম্বারও Tu-95। 4 ইঞ্জিন বিশিষ্ট রাশিয়ান এই জায়ান্ট কিলারের প্রোপেলার ব্লেডগুলোর ঘূর্ণনের গতি শব্দের গতির চেয়েও বেশি। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা জার বম্বের পরীক্ষাও চালানো হয়েছে এই টুপোলভ 95 থেকেই। আকাশের দানব নামে পরিচিত আমেরিকান বোম্বার B-52 8টি ইঞ্জিন নিয়ে এটি এখন পর্যন্ত বিশ্বের একমাত্র 8 ইঞ্জিন চালিত বোমারু বিমান। আমেরিকান বোমারু বিমান ফ্লিটের মেরুদণ্ড বলা হয় B-52 বোম্বারকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুনিয়ার যে কোনো প্রান্তে পারমাণবিক হামলা পরিচালনা এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়নের যে কোনো পারমাণবিক হামলা প্রতিরোধে সক্ষম একটি কৌশলগত বোমারু বিমানের নির্মাণের উদ্যোগ নেয় আমেরিকা। বহু গবেষণার পর নির্মিত হয় বিস্ময়কর B-52 বোমারু বিমান। আমেরিকা থেকে উড়ে গিয়ে বিশ্বের যে কোনো প্রান্তে বম্বিং করে কোনো বিরতি ছাড়াই আবার দেশে ফিরে আসতে পারে B-52। একইভাবে সোভিয়েত ইউনিয়নও আমেরিকার সর্বত্র পারমাণবিক বোমা হামলা চালাতে সক্ষম একটি কৌশলগত বোমারু বিমান তৈরির উদ্যোগ নেয় 1950 সালে। যে বছর আমেরিকা B-52 আকাশে ওড়ায়, ঠিক সে বছরই সোভিয়েত ইউনিয়নও আকাশে ওড়ায় তাদের Tu-95। আমেরিকার B-52 আকাশে ওড়ে 1952 সালের 15 এপ্রিল, আর রাশিয়ার Tu-95 আকাশে ডানা মেলে 12 নভেম্বর। B-52 বোম্বারের টানা আকাশে ওড়ার রেকর্ড 45 ঘন্টা, আর Tu-95 এর টানা আকাশে ওড়ার রেকর্ড 43 ঘন্টা। সালে প্রথম আকাশে ওড়ার পর 1956 সালে সোভিয়েত এয়ারফোর্সে যুক্ত হয় টুপোলভ Tu-95। 1993 সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন তথা বর্তমান রাশিয়া এই মডেলের বোমারু বিমান নির্মাণ করে প্রায় 500টি। কোল্ড ওয়ারের পুরো সময় জুড়ে আমেরিকার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই বিমান। বিশেষ করে সমুদ্রের টহল, যুদ্ধজাহাজ ও এন্টি সাবমেরিন মিশনে অংশ নেয় Tu-95 বোম্বার। 1961 সালের 30 অক্টোবর সোভিয়েত ইউনিয়ন পরীক্ষা চালায় জার বোম্ব নামে এক হাইড্রোজেন বোমার। বিশ্বে আজ পর্যন্ত এত শক্তিশালী পারমাণবিক বোমার পরীক্ষা চালায়নি আর কেউ।
এ যাবৎকালের সবচেয়ে শক্তিশালী এই বোমা নিক্ষেপ করা হয় টুপোলভ TU-95 বিমান থেকে। নোভা জেমলিয়ার আর্কটিক আইল্যান্ডে নিক্ষেপ করা হয় জার বম্ব। TU-95 একটি মাল্টিরোল বম্বিং জেট। জার বোম ছাড়াও এই বিমান অনায়াসেই ছুটতে পারে 42 কিলোটনের RDS-4 তাতায়ানা, RDS-6S থার্মোনিউক্লিয়ার বম্ব, RDS-37 মেগাটন থার্মোনিউক্লিয়ার বম্ব। বর্তমানে অনেকগুলো TU-95 মডিফাইড করেছে রাশিয়া। সংস্কার করার পর যার নাম রাখা হয়েছে TU-95MS। TU-95MS নামের এই বিমান বহন করতে পারে 16টি ক্রুজ মিসাইল। প্রতিটি মিসাইলে থাকতে পারে 200 কিলোটন শক্তির একটি করে পারমাণবিক বোমা, যা নাগাসাকিতে ফেলা অ্যাটম বোমার চেয়ে 10 গুণ বেশি শক্তিশালী। রিফুয়েলিং ছাড়াই 9000 মাইল পাড়ি দিতে সক্ষম এই বিমান 2010 সালে দুটি TU-95 রেকর্ড গড়ে টানা 43 ঘন্টা আকাশে ওড়ার। এই ধরনের বোমারু বিমানের ক্ষেত্রে এটা বিশ্ব রেকর্ড। সে সময় আটলান্টিক, আর্কটিক, প্যাসিফিক এবং জাপান সাগরের ওপর দিয়ে 24,000 মাইলের বেশি পথ অতিক্রম করেছিল বিমান দুটি। নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।